এই ঢালাই রাস্তাটা অপরিকল্পিতভাবে হওয়ার কারণে আমাদের এই পুরো মাঠের যে পানি আছে সে পানি ওপর দিয়ে যাচ্ছে বা এই রোডের মাঝখানে আটকে যাচ্ছে। কোনো কালপাট দেয় নাই, ব্রিজ দেয় নাই। 6 মাস পর্যন্ত পানি থাকে, কিন্তু পানিটা বাড়াতে পারে না। কোনো ড্রেন নাই, কোনো কিছু নাই। হাজার হাজার বিঘা জমি ধরেন মানে পানির তলে আছে। আমরা কোনো রবি শস্য কোনো কিছু বুনতে পারতেছি না। পানি না যাওয়ার কারণে আমার আবাদ মার যাচ্ছে, আমার কোনো ফসল মার যাচ্ছে, আবার শস্য বিনিয়োগ নেই। পানি লিগে আমার নানান অসুবিধে, হাজার হাজার বিঘা জমি হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। এই রাস্তায় যদি আবার তো 200-150 ফিট যদি ব্রিজ করা যায়, তেমন আমার এই মাঠে শস্য অথবা ধান এগুলো আমরা ঠিকমতো আবাদটা লিবার পারি। যারা এই রাস্তাটি করলো তারা কি কি কোন জ্ঞানে কোনভাবে এই রাস্তাটি তারা করলো, আমার নিজের কাছে আমি কোনো সদুত্তর খুঁজে পাই না এই মুহূর্তে কি করব। কিন্তু আগামীতে তো এই রাস্তা এইভাবে থাকবে না, সেটা আমি উপজেলা পরিষদের কেউ না করলে আমি উপজেলা পরিষদের পক্ষ থেকে রাস্তা ভেঙে আমি সেখানে লম্বা করে কালভার্ট করব। আপাতত দুই পাশে যে গাইডল আছে, গাইডলটা কিছুটা ভেঙে দিয়ে পানিটা নিষ্কাশন করাবো। নিষ্কাশন করলে আমরা স্থানীয়ভাবে এডিবি অথবা রাজস্ব খাত থেকে বড় বড় দুটো কালভার্ট বা যে এলাকায় একটু পানি প্রবলেম আছে দুটো কালভার্ট আমরা নির্মাণ করে দেব।